হ্যালো ইউটিউব এবং দেশবাসী জনগণ, কি অবস্থা সবার? আশা করছি দ্বিতীয়বার এই করোনাকালীন প্যান্ডেমিকের সময়ে সবাই সুস্থ আছেন, কেননা আপনারা সুস্থ থাকলে সুস্থ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি। তো যাই হোক, আজকে থাকছে আরও একটি রাউটারের রিভিউ এবং পুরো ইউনিটটি জুড়ে থাকবে টেন্ডা F6। ফ্রেন্ডস, যদিও এই রাউটারটি অনেক আগেই মার্কেটে এসেছে, কিন্তু আমার চ্যানেলের একটি ভিউয়ারের রিকোয়েস্টে আজকে এই রিভিউটি আমি নিয়ে এসেছি। এটি হচ্ছে সেই টেন্ডা F6 রাউটার। এখানে মডেল নাম্বার দেওয়া আছে টেন্ডা F6। রাউটারটির প্যাকেটিং যথেষ্ট ভালো। আর ফ্রেন্ডস, আমি আপনাদের জানিয়ে রাখি, এই রাউটারটি আজকে কিন্তু ফার্স্ট টাইম আনবক্সিং হচ্ছে না, কেননা এই রাউটারটি আমি আগেও আনবক্সিং করেছি এবং যার কাছে রাউটারটি ছিল সে অনেকদিন যাবৎ রাউটারটি ব্যবহার করেছে। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ফেক হলেও আনবক্সিং শুরু করা যাক। রাউটারটির বক্সটি পলি দিয়ে অ্যাটাচ করা অবস্থায় ছিল, যেটা প্রতিটি রাউটারেই থাকে। সুন্দর এই বক্সটির এক সাইডে রয়েছে রাউটারটি সম্পর্কে যাবতীয় ইনফরমেশন এবং রাউটারটির মডেল নাম্বারও। এছাড়া বক্সটির ব্যাক সাইডে রয়েছে কম্পারেটিভ ডিভাইসগুলোর কম্পারিজন। এখন বক্সটিকে ওপেন করলে একটা প্রোটেকশন কভারের ভিতরে পাবেন যাবতীয় ইকুইপমেন্টসগুলো। এর ভিতরে প্রথমেই পাবেন টেন্ডা F6 মেইন রাউটারটি, যেটি সুন্দরভাবে কভার করা থাকবে। ফ্রেন্ডস, দেখছেন এই হচ্ছে টেন্ডা F6 রাউটারটি। একটা পলিব্যাগের ভিতরে রাউটারটিকে আবৃত করা রয়েছে। এই পলিব্যাগটি খুলে ফেললেই দেখুন রাউটারটি বের হয়ে আসছে। আর এর ভিতরে রয়েছে একটা জাস্ট ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটি বা কুইক ইনস্টলেশন গাইডটি আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপর বক্সের অ্যানাদার কন্টেন্ট হিসাবে থাকছে চার্জার অ্যাডাপ্টারটি, যেটি 9 ভোল্ট 0.3 অ্যাম্পিয়ার বা 9 ভোল্ট 600 মিলি অ্যাম্পিয়ারের। বেশ কিছু ইনফরমেশন অ্যাডাপ্টারটির গায়ে দেওয়া আছে এবং এটি অবশ্যই ইনডোর ইউজের জন্য। এছাড়াও থাকছে একটি RJ45 ইথারনেট কেবল, যেটা দিয়ে মিডিয়া কনভার্টার বা অনু থেকে রাউটারটিকে কনফিগার করবেন। তো ওভারঅল বক্সের কন্টেন্ট ছিল এগুলোই: টেন্ডা F6 মেইন রাউটার, RJ45 ইথারনেট কেবল, কুইক ইনস্টলেশন গাইড এবং চার্জার অ্যাডাপ্টার। রাউটারটির ব্যাক সাইডে রয়েছে বেশ কিছু ইনফরমেশন। তার মধ্যে রয়েছে রাউটারটির মডেল নাম্বার, ম্যাক অ্যাড্রেস, SSID, রাউটারটির IP অ্যাড্রেস, যেটা দিয়ে রাউটারটির অ্যাডমিন প্যানেলটি কনফিগার করবেন। এই টেন্ডা F6 রাউটারটির মেইন সেলিং পয়েন্ট হচ্ছে এর প্রাইস। বর্তমান মার্কেট পর্যালোচনায় এই টেন্ডা F6 রাউটারটির প্রাইস হচ্ছে 1400 টাকার ভিতরে। এই প্রাইসটি মার্কেট এবং স্থানভেদে কিছুটা হলে ওঠানামা করতে পারে। ফ্রেন্ডস, আপনারা সবাই দেখছেন যে এই টেন্ডা F6 রাউটারটি রয়েছে 2.4 GHz নেটওয়ার্ক ব্যান্ডের 4টি অ্যান্টেনা, যেটি প্রত্যেকটি 5 dBi করে ইন্টারনেট প্রোভাইড করবে। ফ্রেন্ডস, আমার নিজস্ব ইউজিং এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই টেন্ডা F6 রাউটারটি 4টা অ্যান্টেনা থাকা সত্ত্বেও এই টেন্ডা F6 রাউটারটি শুধুমাত্র 2 দিকে ভালো রেঞ্জ প্রোভাইড করে। কিন্তু আমি এর আগে যে টেন্ডা F3 রাউটারটি আনবক্সিং করেছিলাম, সেই টেন্ডা F3 রাউটারটি ইউজ করে আমি দেখেছিলাম যে সেটি ওভারঅল সব দিকে একই সমপরিমাণ ইন্টারনেট রেঞ্জ প্রোভাইড করে। কিন্তু টেন্ডা F6 রাউটারটি শুধুমাত্র 2 দিকে ভালো ইন্টারনেট রেঞ্জ প্রোভাইড করে। তাই বলে ফ্রেন্ডস, এটা ভাববেন না যে এই টেন্ডা F6 রাউটারটি শুধুমাত্র 2 দিকে ইন্টারনেট রেঞ্জ প্রোভাইড করে আর কোনো দিকে একেবারেই ইন্টারনেট রেঞ্জ প্রোভাইড করে না। এরকমটা ভাবার কোনো অবকাশ নেই, কেননা এই টেন্ডা F6 রাউটারটি শুধুমাত্র 2 দিকে লং রেঞ্জ প্রোভাইড করলেও বাকি 2 দিকে মোটামুটি কাভারেজ দেয়, যেটা আপনার 2 রুমের একটা বেডরুম অথবা একটা ফ্ল্যাট আপনি কভার করতে পারবেন। রেঞ্জে এটি বস সেটি আমি বলবো না। রেঞ্জের দিক দিয়ে আপনি যদি বিবেচনা করেন তাহলে এর থেকে টেন্ডা F3 কিছুটা হলেও বেটার, কিন্তু এটি যে ইন্টারনেট স্টেবিলিটি এবং ইন্টারনেট স্পিড আপনাকে প্রোভাইড করবে সেটি টেন্ডা F3 থেকেও কিছুটা হলেও বেটার। রাউটারটির ব্যাক সাইডে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে একটি পাওয়ার অ্যাডাপ্টার পোর্ট, একটি 1 পোর্ট, 3টি ল্যান পোর্ট এবং একটি WPS অথবা রিসেট বাটন। এই টেন্ডা F6 রাউটারটিকে কনফিগার করার জন্য প্রথমে রাউটারটির পাওয়ার অ্যাডাপ্টার পোর্টটিতে পাওয়ার কানেকশনটি দিয়ে নেবেন। এরপর আপনার ISP থেকে প্রোভাইড করা RJ45 বা ল্যান কেবলটি রাউটারটির 1 পোর্টে কানেক্টেড করে নেবেন। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যতক্ষণ পর্যন্ত রাউটারটিতে ইন্টারনেট কানেকশন না পাবে ততক্ষণ পর্যন্ত রাউটারটি সিঙ্গেল এলইডিটি ব্লিঙ্ক করতে থাকবে। এখন আপনি আপনার স্মার্টফোন অথবা ল্যাপটপ দিয়ে ওয়াইফাইতে সার্চ করলে দেখতে পাবেন টেন্ডা নামে একটি ওয়াইফাই সিগন্যাল শো করছে, যেটা পাসওয়ার্ড ছাড়াই আপনি কানেক্ট করতে পারবেন। এই ওয়াইফাইটিতে কানেক্টেড হয়ে আপনি আপনার ডিভাইসের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে টাইপ করবেন 192.168.0.1। খুব ইজি একটি সেটআপ ইউআই পাবেন। সেখানে আপনি আপনার কানেকশন টাইপটি সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে এটি শেয়ার আইপি, এ কারণে পিপিওই সিলেক্ট করলাম।
এরপর আপনার আইএসপি থেকে প্রোভাইড করা আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসাবেন। এরপর আপনার ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ডটি আপনার ইচ্ছা অনুযায়ী বসিয়ে ওকে করে দিবেন। ব্যাস হয়ে গেল রাউটারটিকে কনফিগার করা। রাউটারটিতে ইন্টারনেট কানেকশন পাওয়ার সাথে সাথেই দেখবেন নীল রঙের এলইডিটি ব্লিঙ্ক করা বন্ধ করে দিয়েছে এবং একটানা জ্বলে থাকবে। এখন চলুন এই টেন্ডা F6 রাউটারটির কিছু ফাংশনালিটি নিয়ে কথা বলা যাক। একটা বাজেট রাউটারের অ্যাডমিন ইন্টারফেস ঠিক যেমনটা হওয়ার কথা এটা ঠিক তেমনই, খুব সাদামাটা একটা অ্যাডমিন ইন্টারফেস। ডান পাশে পপ আপ মেনু বারে গেলে দেখতে পাবেন স্ট্যাটাস, ইন্টারনেট সেটিং, ওয়্যারলেস সেটিং, ব্যান্ডউইথ কন্ট্রোল, প্যারেন্টাল কন্ট্রোল ইত্যাদি। স্ট্যাটাস থেকে আপনি আপনার রাউটারে কতজন কানেক্টেড আছে তা দেখতে পারবেন। এছাড়া ভালো ব্যাপার হচ্ছে যারা কানেক্টেড আছে তাদের ডিভাইসের নাম আপনি আপনার ইচ্ছা অনুযায়ী লিখে সেভ করে রাখতে পারবেন। এই ফিচারটি অনেক দামি রাউটারগুলোতেও থাকে না। এই টেন্ডা F6 রাউটারটির বক্সে ঢালাওভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা আছে যে এটা নাকি ওয়াল কিলার রাউটার, কিন্তু আমি প্র্যাকটিক্যালি এরকমটা ফিল করিনি। আপনারা যারা এই রাউটারটি ব্যবহার করেছেন তারা কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনারাও এরকমটা ফিল করেছেন কিনা। রাউটারটির বক্সে আরও একটি বিষয় অ্যাডভার্টাইজমেন্ট করা রয়েছে, সেটি হচ্ছে ব্যান্ডউইথ কন্ট্রোল। কিন্তু ব্যান্ডউইথ কন্ট্রোল ফিচার বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে আপনার রাউটারে অন্য কোনো ডিভাইসের আইপিকে আপনি আপনার প্রয়োজন অনুসারে ইন্টারনেট স্পিড বা ব্যান্ডউইথ নিয়ন্ত্রণ করা। কিন্তু এই টেন্ডা F6 রাউটারের ব্যান্ডউইথ কন্ট্রোল হলো অন্য কোনো ডিভাইসের আইপিকে ব্লক করা। অন্য কোনো অপশন হাজার খুঁজেও আমি পেলাম না। আপনারা পেলে কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবেন। এরপর এই F6 রাউটারটিতে রয়েছে ম্যাক ফিল্টার ফিচার, অর্থাৎ আপনি আপনার রাউটারে কাকে কাকে কোন কোন ডিভাইসকে ইন্টারনেট অ্যাক্সেস দিবেন, কাকে কাকে দিবেন না, এটি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা একটা ভালো ফিচার, এটা সব রাউটারেই থাকা উচিত বলে আমি মনে করি। এরপর প্যারেন্টাল কন্ট্রোল অপশন থেকে কোন কোন ডিভাইসকে আপনি আপনার রাউটারে কতক্ষণ কোন কোন দিনে ইন্টারনেট অ্যাক্সেস দিবেন সেটি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাও খুব ভালো একটা ফিচার। এই ফিচারটা সব রাউটারে থাকা উচিত বলে আমি মনে করি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি পুরো ভিডিওটিতে টেন্ডা F3 এর সঙ্গে টেন্ডা F6 এর কম্পেয়ার করেছি, কেননা এই দুইটা রাউটারের প্রাইস প্রায় কাছাকাছি রয়েছে। এছাড়াও দুইটা রাউটারের ফাংশনালিটি আমি পর্যবেক্ষণ করে দেখেছি যে দুইটা রাউটারের ফাংশনালিটি অলমোস্ট সেম। খুব সামান্য কিছু ফাংশনালিটি টেন্ডা F6 রাউটারটিতে বেশি ছিল আর সেটা থাকাটাও স্বাভাবিক। এখন যদি আমার অপিনিয়ন জানতে চান তাহলে আমি বলবো যে টেন্ডা F6 রাউটারটিতে যেহেতু আপনি কিছু কিছু ফাংশনালিটি বেশি পাচ্ছেন এবং এটির অ্যান্টেনাও বেশি, ইন্টারনেট স্টেবিলিটিও বেশি, এবং এই রাউটারটির প্রাইস টেন্ডা F3 থেকে সামান্য কিছু বেশি, সেক্ষেত্রে আপনারা টেন্ডা F6 রাউটারটি আপনাদের চয়েসে রাখতে পারেন যদি আপনাদের বাজেট 1400 টাকার ভিতরে হয়ে থাকে তাহলে। ফ্রেন্ডস, তবে আমি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে অ্যান্টেনা বেশি হলেই যে রেঞ্জ ভালো পাওয়া যাবে এরকম একটা ধারণা সম্পূর্ণ ভুল। এর প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে টেন্ডা F3। তবে এটা 4 অ্যান্টেনার জন্য যে লুক প্রোভাইড করেছে সেটা দেখে আসলে গর্জিয়াস। এরপরেও টেন্ডা F3 এবং টেন্ডা F6 এর প্রাইস কিন্তু প্রায় কাছাকাছি রয়েছে। এখন আপনারা কিছু টাকা বেশি দিয়ে 4 অ্যান্টেনা যুক্ত এই টেন্ডা F6 রাউটারটি কিনবেন কি কিনবেন না সেই সিদ্ধান্তটি আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো ফ্রেন্ডস, এই ছিল টেন্ডা F6 নিয়ে আজকে যাবতীয় কথাবার্তা। আজকের ভিডিওটিতে আমি টেন্ডা F6 এর যাবতীয় স্পেসিফিকেশনস এবং ফাংশনালিটি তুলে ধরেছি, কিভাবে ইউজ করবেন, কিভাবে সেট আপ করবেন, সব কিছুই। এরপরে যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না, যাতে পরবর্তীতে এই ধরনের টপিক বানানোর সময় আমি আরও সচেতন হতে পারি। টেন্ডা F6 রাউটারটি নিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক তো একটা আশাই করি। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে এই ধরনের কন্টেন্ট নিয়ে আরও একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং কমিউনিটি জয়েন লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে গিয়ে চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।